हेलो डियर स्टूडेंट्स, वेलकम एंड वेलकम बैक टू आवर चैनल नॉलेज आई क्यू। आजकल वीडियो तुम्हारे जो खूब ही गुरुत्वपूर्ण होते चले तई सम्पूर्ण वीडियो स्किप ना कर अवश्य शेष पर्त देखार चेष्टा कर। तुम्हारा जरा चैने नतून ता अवश्य चैनल सबसक्राइब कर रखे जाते परवर्ती वीडियोर आपडेट पे तुम्हारे को असुविधे ना। आजकल एटा हे तुम्हारे आगे जे जतगुलो क्लास हो गए तार से ही टपिकर ओपर ही आजकल क्लसटा मैंने जे थाउजेंड सीरीजटा चलते आजकल टपिकटा ठीक सेटा नहीं। और एटा होच्छे तुम्हारे सेवेंथ क्लस छटा क्लस हो गए तुम्हारा प्लिज भिडियोगुलो देखे नेबे जरा जरा देखनी। और तीनटे जे वन वन फाइवर फुल लेंथ मक टेस्टर भिडियो आछे तुम्हारा जरा नतून विजिट करछो चैनलटा जरा एग्जाम देवे तारा वही तीनटे वन वन फाइव एग्जाम माने भिडियोटा देखे नियो एकटू। तो आजकल भिडियो स्टार्ट करछी देखे नाओ फर्स्ट क्वेश्चन की आछे। गाछेर जे अंश सूर्यलोक पाए क्लोरोप्लास्टिड क्रोमोप्लास्टिड ल्यूकोप्लास्टिड नाकि प्रोटिनोप्लास्टिड। सठिक आंसर की हबे क्लोरोप्लास्टिड। नेक्स्ट की आछे कोषचक्र नियंत्रणेर कयटी दशा आछे एकटी दुटी तीनटी चारटी। कोषचक्र नियंत्रणेर कटी दशा आछे आजकेर एई सेकेंड कोश्चेनटाई थाकछे तोमादेर जन्य। आरएनएते अवस्थित पाँच कार्बन जुक्त शर्करा हलो राइबोस शर्करा इक्षु शर्करा द्राक्षा शर्करा नाकि डी अक्सिराइबोस शर्करा। सठिक आंसरटी कि हबे राइबोस शर्करा। एटा जदि डीएनए थाकतो तखन किन्तु डी अक्सिराइबोस शर्कराटा आंसर होतो। नेक्स्ट क्वेश्चन की आछे शालक संश्लेष प्रक्रियाय ग्लुकोजे सौरशक्ति आबद्ध हय तापशक्ति हिसेबे रासायनिक शक्ति हिसेबे गतिशक्ति नाकि आलोक शक्ति हिसेबे। सठिक आंसरटा कि हबे अपशन बी रासायनिक शक्ति हिसेबे। नेक्स्ट क्वेश्चन शालक संश्लेषे सक्षम प्राणी इउग्लिनास स्पंज प्रोबाल कोनोटी नय। सठिक आंसरटी कि हबे इउग्लिना। शालक संश्लेषे सक्षम प्राणी होच्छे इउग्लिना। अप्टिक स्नायु एक प्रकार मिश्र स्नायु स्वज्ञावह स्नायु चेष्टीय नाकि कोनोटी नय। सठिक आंसर कि हबे स्वज्ञावह। एखाने जदि वेनास थाकतो तखन किन्तु सेटा मिश्र स्नायु हये जेत। नेक्स्ट क्वेश्चन स्नायुकोषेर मृत्युर पर स्थाने के थाके न्यूरोमीटर न्यूरोमोटर न्यूरोग्लिया नाकि डेंड्रन। तहले सठिक आंसरटी एखाने कि हबे अपशन सी न्यूरोग्लिया। फार्न गाछे शुक्राणु मैलिक एसिडेर प्रभावे डिम्बाणुर दिके अग्रसर हय एटी एक प्रकार। एटा फोर्थ भिडियोते आमी तोमादेरके बोले दिएछिलाम जे मैलिक एसिडेर जन्य हय चलनटाओ बोले दिएछिलाम तोमरा कमेंट बक्से जानाबे। नेक्स्ट देखो मैचिंग आछे डायरेक्ट मैचिंग कोरे दीची ठीक आछे। देखो एट्रोपिनटा कि हबे एखाने एट्रोपिनटा हो जाबे किन्तु बेलेडोना ठीक आछे। मर्फिंगटा कि हो जाबे मर्फिनटा हो जाबे आफिंग। एखाने आरिंग आछे एटा हबे किन्तु आफिंग। तारपर एटा देखछो तोमरा टूरिन आछे एटा होच्छे डाटुरिन। डाटुरिनटा कि हो जाबे डाटुरिनटा हो जाबे धुतुरा। আর এটা হচ্ছে এসিটি। এটা এসিটি না এটাকে এমিটিন বলে। এমিটিনটা হয়ে যাবে হচ্ছে ইপিকাক। এমিটিনটা হচ্ছে ইপিকাক যেটা মূলে থাকে ঠিক আছে। তোমরা বুঝতে পেরেছো নিশ্চয়ই অ্যাট্রোপিন বেলেডোনা মরফিন আফিং ডাটুরিন ধুত্রা এমিটিন হচ্ছে এপিকাক। নেক্সট কোশ্চেন একটি লোকাল হরমোন হলো অক্সিন কাইনিন থাইরক্সিন নাকি টেস্টোস্টেরন। লোকাল হরমোন কি হয়ে যাবে টেস্টোস্টেরন। নেক্সট কোশ্চেন কার চামড়ার নিচে পুরু ব্লাবারের স্তর থাকে। তোমরা সকলেই জানো অ্যান্সার হবে তিমির। ভ্রূণ মুকুলাবরণীতে কোন হরমোন পাওয়া যায় জিএ আইএ এ কাইনিন নাকি ভার্নালিন।
ভ্রূণ মুকুলাবরণীতে কোন হরমোন পাওয়া যায়? IAA। উদ্ভিদের শারীরবৃত্তীয় পদ্ধতিকে প্রয়োজনীয় ক্ষতিকারক পদ্ধতি বলা হয়। উদ্ভিদের কোন শারীরবৃত্তীয় পদ্ধতিকে, এটা হয়ে যাবে কোন, উদ্ভিদের কোন শারীরবৃত্তীয় পদ্ধতিকে ক্ষতিকারক পদ্ধতি বলা হয়? আমরা সবাই জানি যে এটার অ্যান্সারটা হয়ে যাবে বাষ্পমোচন। রেডিওথেরাপি করা হয় কোন রোগের ক্ষেত্রে? এইডস রোগ, ক্যান্সার রোগ, জন্ডিস নাকি যক্ষা? সঠিক অ্যান্সারটি কি হয়ে যাবে? ক্যান্সার রোগ। ইস্টের দেহে কোন সন্ধান ঘটে না? কোহল সন্ধান, বিটাইরিক অ্যাসিড সন্ধান, বিউটাইরিক অ্যাসিড সন্ধান, অ্যাসিটিক অ্যাসিড সন্ধান, ল্যাকটিক অ্যাসিড সন্ধান। সঠিক অ্যান্সারটি কি হয়ে যাবে? অপশন এ, কোহল সন্ধান। কোন উদ্ভিদ গোষ্ঠীর কোষ প্রাচীরের মুখ্য উপাদান কাইটিন? তোমরা সকলেই জানো যে এটা হবে ছত্রাক। ছত্রাকের কোষ প্রাচীরের মুখ্য উপাদান হচ্ছে কাইটিন। ইকোলজি শব্দটি কে প্রবর্তন করেন? এটাও তোমরা জানো, আর্নেস্ট হেকেল। গির অরণ্য কোথায় অবস্থিত? এটাও তোমরা জানো যে এটা হবে গুজরাট, যেখানে সিংহ পাওয়া যায়। ফাইটোপ্থেরা কোন রোগের জীবাণু? গমের মরিচা রোগ, আলুর ধসা রোগ, রাই গাছের আর্গটিজম নাকি ধানের চেটে রোগ? সঠিক অ্যান্সারটি কী হবে? ফাইটোপ্থেরা হচ্ছে আলুর ধসা রোগ। এরেনকাইমা কলা কোথায় দেখা যায়? সুন্দরী, ক্যাকটাস, মটর, পদ্ম। সঠিক অ্যান্সারটি কী হয়ে যাবে? এরেনকাইমা দেখা যায় পদ্মতে। বনচড়ালের পাতায় কোন প্রচলন দেখতে পাওয়া যায়? তোমরা এটাও জানো, প্রকরণ চলন দেখতে পাওয়া যায়। কোনটি মানুষের দীর্ঘতম স্নায়ু? সায়াটিক স্নায়ু, অডিটরি স্নায়ু, অপটিক স্নায়ু, অলফ্যাক্টরি স্নায়ু? দীর্ঘতম বলেছে, ঠিক আছে, অ্যান্সার কী হয়ে যাবে? সায়াটিক স্নায়ু। নিচের কোনটি উদ্ভিদের নেক্রোটিক লক্ষণ? উইচেস ব্রুম, গল, ব্লাইট, কার্ক? সঠিক অ্যান্সারটি কী হয়ে যাবে? অপশন সি, ব্লাইট। নেক্সট কোশ্চেন, হটস্পটের ধারণা কে প্রবর্তন করেন? নরম্যান মায়ার্স বা নরম্যান মেয়ার, হেলেক, খরম্যান্ডি নাকি হুইটেকার? সঠিক অ্যান্সারটি কী হয়ে যাবে? নরম্যান মেয়ার বা নরম্যান মায়ার্স। লোম্যান সর্বপ্রথম কোন কোষ থেকে এটিপি পৃথক করেন? যকৃৎ কোষ, স্নায়ু কোষ, পেশি কোষ নাকি জনন কোষ? সঠিক অ্যান্সারটি কী হয়ে যাবে? পেশি কোষ। মানুষের করোটিক স্নায়ুর সংখ্যা কত? 12টি, 31টি, 12 জোড়া নাকি 31 জোড়া? সঠিক অ্যান্সারটি কী হয়ে যাবে? অপশন সি, 12 জোড়া। নিচের মধ্যে কোনটি পিত্তলবণ? বিলিরুবিন, মিউসিন, কোলেস্টেরল, সোডিয়াম টরোকোলেট? সঠিক অ্যান্সারটি কী হবে? অপশন ডি, সোডিয়াম টরোকোলেট। আর একটাও আছে, সোডিয়াম গ্লাইকোকোলেট। একটি বিশুদ্ধ মটর গাছের জিনোটাইপ কী হবে? ক্যাপিটালটি স্মলটি, দুটো স্মলটি, ক্যাপিটালটি ক্যাপিটালটি নাকি ক্যাপিটালটি স্মলটি অ্যান্ড দুটোই স্মলটি? সঠিক অ্যান্সারটি কী হয়ে যাবে? দুটো ক্যাপিটালটি। নিম্নলিখিত কোন আঙুরের প্রজাতিটি ওয়াইনস তৈরির জন্য সবথেকে বেশি ব্যবহৃত হয়? ভিটিস ল্যাব্রুস্কা, ভিটিস রোটান্ডিফোলিয়া, ভিটিস ভেনিফেরা নাকি ভিটিস ভালপিনা? সঠিক অ্যান্সারটি এখানে কি হয়ে যাবে? সঠিক অ্যান্সারটা হবে অপশন সি, ভিটিস ভিনিফেরা। বাইনারি ফিশন ব্যাকটেরিয়া এক প্রকার অযৌন জনন, যৌন জনন, অঙ্গজ জনন নাকি যৌন অযৌন উভয় প্রকারেরই জনন? সঠিক অ্যান্সারটি কি হবে? সঠিক অ্যান্সারটি হয়ে যাবে এখানে অঙ্গজ জনন। এবার আসছি নেক্সট ক্যাটাগরি টু। মানুষের পৌষ্টিক নালীর দৈর্ঘ্য 6 মিটার, 2 মিটার, 8 থেকে 10 মিটার নাকি 7 মিটার? সঠিক অ্যান্সারটি কী হবে? 8 থেকে 10 মিটার। নিম্নের কোন অমেরুদণ্ডী প্রাণীটির রক্তে
শ্বাসরঞ্জক নেই, জোক, চিংড়ি, আরশোলা, কেঁচো। সঠিক অ্যান্সারটি কি হবে? আরশোলা। নিম্নের কোনটি হজমকারী উৎসেচক নয়? সঠিক অ্যান্সারটা কমেন্ট বক্সে জানাবে। এটার স্তন্যপায়ী প্রাণীর স্নায়ুকোষ সর্বদা যে দশায় থাকে সেটি হলো এম দশা, জি জিরো দশা, জি ওয়ান দশা, নাকি জি টু দশা? স্তন্যপায়ী প্রাণী স্নায়ুকোষ সর্বদা কোন দশায় থাকে? এটাও সোজা আছে, এটা তোমাদেরকেই দিলাম, এটা এটাও তোমরা বলবে। সুষম খাদ্যে কার্বোহাইড্রেট, ফ্যাট এবং প্রোটিনের অনুপাত কত? 5:6:1, 2:1:3, 2:3:1, নাকি 2:1:1? তাহলে সঠিক অ্যান্সারটি কি হয়ে যাবে? 2:1:1। নেক্সট, ঘ্রাণ নিয়ন্ত্রণকারী স্নায়ুর নাম কি? অডিটরি, অলফ্যাক্টরি, অপটিক, নাকি হাইপোগ্লসাল? তাহলে এক্ষেত্রে সঠিক অ্যান্সারটি কি হয়ে যাবে? অলফ্যাক্টরি। নেক্সট কোশ্চেন, রেয়নে নিম্নের কোন পদার্থ থাকে? লিভুলোজ, গ্লুকোজ, অ্যামাইলোজ, নাকি সেলুলোজ? সঠিক অ্যান্সারটি এখানে কি হয়ে যাবে? সেলুলোজ, অপশন ডি। মানবদেহের সর্ববৃহৎ গ্রন্থি যকৃতের ওজন সাধারণভাবে কত? 3 কেজি, 1 কেজি, 0.5 কেজি, নাকি 1.5 কেজি? সঠিক অ্যান্সারটি কী হবে? 1.5 কেজি। কোন পতঙ্গের দেহ ফর্মিক অ্যাসিড থাকে সকলেই জানো? পিঁপড়ে। মস্তিষ্কের মধ্যে অবস্থিত গহ্বরের নাম কি? সেটাও তোমরা সকলেই জানো যে ভ্যাকুয়াল। এটাও লাস্ট ভিডিওতে বলেছিলাম। ফিজিক্যাল সায়েন্স এবার, পরমাণু নিউক্লিয়াসে অবস্থিত নিউট্রন ও প্রোটন কণার মধ্যে কোন বল কাজ করে? ভ্যান্ডারওয়াল বল, সমসংযোগ বল, নিউক্লিয় বল, নাকি সবগুলি? সঠিক অ্যান্সারটি হবে নিউক্লিয় বল। ইউরেনিয়ামের নিউট্রন ও প্রোটন সংখ্যার অনুপাত কত? 1.5-এর কম, 1.5, নাকি 1.5-এর বেশি? সঠিক অ্যান্সারটা হবে 1.5-এর বেশি। নিচের কোন মৌলের ভর সংখ্যা ও পারমাণবিক সংখ্যা একই হয়? হাইড্রোজেন, নাইট্রোজেন, ইউরেনিয়াম, নাকি নিয়ন? তাহলে এক্ষেত্রে সঠিক অ্যান্সারটি কী হয়ে যাবে? হাইড্রোজেন। ভর সংখ্যা এবং পারমাণবিক সংখ্যা হাইড্রোজেনের কত? এটা কমেন্ট বক্সে জানাবে। প্রতি ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধি পেলে শব্দের বেগ কী হবে? তখন শব্দের বেগ 0.61 মিটার পার সেকেন্ড বৃদ্ধি পাবে। শীতকাল অপেক্ষা বর্ষাকালে শব্দের বেগের পরিবর্তন হয়, সমান থাকে, মানে কি পরিবর্তন হয় সেটা জানতে চেয়েছে। সমান থাকে, বৃদ্ধি পায়, হ্রাস পায়, নাকি সঠিক বলা যাবে না? শীতকাল অপেক্ষা বর্ষাকালে বেগ, শব্দের বেগ কিন্তু বৃদ্ধি পায়। কোনো বস্তুর বেগ এবং শব্দের বেগের অনুপাতকে কি বলে? তোমরা সকলেই এটার অ্যান্সার জানো, যেটাকে ম্যাক সংখ্যা বলে। ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম অনুযায়ী মধ্যমা কী নির্দেশ করে এটাও জানো? তড়িৎ প্রবাহের দিক নির্দেশ করে। নেক্সট কোশ্চেন, 220 ভোল্ট 100 ওয়াট এবং 220 ভোল্ট 60 ওয়াট বাল্বের মধ্যে কোন বাল্বটি আলো বেশি দেবে? এটার সঠিক অ্যান্সারটি কী হয়ে যাবে? 220 ভোল্ট 100 ওয়াট। তোমরা দুটো মেনটেন করে দেখতেই পাচ্ছ যে কোনটার পরিমাণটা বেশি, তাহলে সেটাই সব থেকে বেশি ভালো আউট দেবে। একটা 100 ওয়াটের বাল্ব অবশ্যই 60 ওয়াটের বাল্বের থেকে বেশি আলো দেবে, তাই অ্যান্সারটা হয়েছে 220 ভোল্ট 100 ওয়াট। নেক্সট, 5 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার, 3 সেন্টিমিটার, 2 সেন্টিমিটার ব্যাসগুলির মধ্যে, ব্যাস বিশিষ্ট তারের মধ্য দিয়ে সমমানে তড়িৎ পাঠালে কোনটি বেশি উত্তপ্ত হবে? 5 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার, 3 সেন্টিমিটার, 2 সেন্টিমিটার। দেখো, 2 সেন্টিমিটারটা সব থেকে কম, আর সব থেকে কম ব্যাস বিশিষ্ট তারের মধ্য দিয়ে তড়িৎ পাঠালে সেটা কিন্তু সব থেকে বেশি উত্তপ্ত হবে। বেশি ব্যাসের তারের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহটা যেতে যতটা টাইম লাগবে, 2 সেন্টিমিটার ব্যাসের মধ্য দিয়ে সেটা যেতে কিন্তু কম টাইম লাগবে। তাই জন্য যেটার মধ্য দিয়ে কম টাইম লাগবে সেটার মাধ্যমেই কিন্তু তারটা বেশি উত্তপ্ত হবে।
আর এখানে সবথেকে কম অ্যামাউন্ট আছে 2 সেন্টিমিটার, তাহলে সেক্ষেত্রে সঠিক অ্যান্সারটা কি হয়ে যাচ্ছে এখানে 2 সেন্টিমিটার। নেক্সট কোশ্চেন, সুরবর্জিত শব্দের কোন বৈশিষ্ট্য দেখা যায় না? শনকের কম্পন অনিয়মিত, শনকের কম্পন ক্ষণস্থায়ী, শব্দের তীক্ষ্ণতা হঠাৎ পরিবর্তিত হয়, নির্দিষ্ট মূল সুর থাকে। তাহলে এক্ষেত্রে সঠিক অ্যান্সারটি কী হয়ে যাবে? সুরবর্জিত শব্দের কোন বৈশিষ্ট্য দেখা যায় না, সঠিক অ্যান্সার তখন হয়ে যাবে নির্দিষ্ট মূল সুর থাকে, কারণ বাকিগুলো সুরবর্জিত শব্দের কিন্তু বৈশিষ্ট্য। নেক্সট কোশ্চেন, নদীর একপারে দাঁড়িয়ে তুমি হাততালি দিলে, ওই শব্দ নদীর অন্য পারে প্রতিফলিত হয়ে 4 সেকেন্ড পর প্রতিধ্বনি শোনা গেল। ওই সময় বায়ুতে শব্দের গতিবেগ ছিল 1356 মিটার পার সেকেন্ড, তাহলে নদীটির প্রস্থ কত? দেখো এটা তো এখানে আমি মুখে বলে বোঝাতে পারবো না, আমি তোমাদেরকে বলবো ম্যাথসটা করে। সবাই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবে ম্যাথসটার অ্যান্সার কী হবে, সলিউশনটা পিন আপ করে কমেন্ট বক্সে আমরা দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। আমি এটুকু বলে দিচ্ছি ভি ইকুয়ালস টু এন ল্যামডা দিয়ে ম্যাথসটার সলিউশন করবে, সলিউশনটা আমরা গ্রুপে কমেন্ট বক্সে প্রোভাইড করে দেবো একদিন পর, কারণ একদিন তোমাদেরকে টাইম দিলাম, তোমরা কমেন্ট বক্সে ম্যাথসটা ডিটেলসটা করে দেবে। ডিটেলস না করলেও মোটামুটি একটা শর্টকাট করে অ্যান্সারটুকু বলবে যে কোন ফর্মুলায় করলে কীভাবে করলে। নেক্সট ডে আমরা সলিউশনটা কমেন্ট বক্সে পিন আপ করে দেবো, তোমরা অবশ্যই ম্যাথসটার সলিউশনটা দেখে নেবে। নেক্সট কোশ্চেন, মশা ওড়ার শব্দ কোন ধরনের শব্দ? শ্রুতিগোচর শব্দ, শব্দোত্তর শব্দ, শব্দেতর শব্দ, নাকি কোনোটাই নয়? তাহলে এক্ষেত্রে সঠিক অ্যান্সারটি কী হবে? শ্রুতিগোচর শব্দ। আচ্ছা একটা কথা বলে দিই, বি আর সি দুটো সেম অপশন আছে, বি এর অপশানটা হবে শব্দেতর শব্দ, সি এর অপশানটা হবে শব্দোত্তর শব্দ, আর সঠিক অ্যান্সারটা হবে শ্রুতিগোচর শব্দ। নেক্সট কোশ্চেন, কোন অবস্থায় পদার্থ নিচু থেকে উঁচুর দিকে প্রবাহিত হয়? কঠিন, তরল, প্লাজমা, নাকি অতি তরল? সঠিক অ্যান্সারটি কী হবে? কোন অবস্থায় পদার্থ নিচু থেকে উঁচুর দিকে প্রবাহিত হয়, সঠিক অ্যান্সার কী হবে? অতি তরল অবস্থাতে। নিচের কোনটিতে নিয়মিত প্রতিফলন হয়? সিনেমার পর্দা, স্থির জল, ঘষা কাঁচ, নাকি কাগজ? কোনটিতে প্রতিফলন নিয়মিত প্রতিফলন হয় তোমরা কমেন্ট বক্সে এটা জানিও। কোনটির যান্ত্রিক সুবিধা এক হয়, ঢেকি, এক চাকার হাত ঘড়ি, চিমটা, নাকি সাধারণ তুলা যন্ত্র? সঠিক অ্যান্সার কী হবে? সাধারণ তুলা যন্ত্র। নেক্সট চলে আসছি আমরা ক্যাটাগরি টুয়ে, কোশ্চেনগুলো দেখে নাও। একটি বস্তুর প্রবণতা থাকে সর্বদা, কখন থাকে? একটি বস্তুর প্রবণতা তখনই থাকে যখন সর্বনিম্ন স্থিতিশক্তিতে অবস্থান করে থাকে। শব্দ তরঙ্গের বিস্তারের ওপর নির্ভর করে শব্দের তীক্ষ্ণতা, শব্দের তীব্রতা, শব্দের তীক্ষ্ণতা, শব্দের গুণ বা জাতি, নাকি কেবলমাত্র শব্দের গুণ? শব্দ তরঙ্গ বিস্তারের ওপর নির্ভর করে কি? শব্দের তীব্রতা। বায়ুর চাপ প্রয়োগের কারণ? বায়ুর ভর, বায়ুর ওজন, বায়ুর অণুগুলির গতিশীলতা, বায়ুর সংনমতা। সঠিক অ্যান্সারটি কী হবে? বায়ুর অণুগুলির গতিশীলতা। নেক্সট কোশ্চেন, হাইড্রোজেনের কটি আইসোটোপ থাকে? তোমরা সকলেই জানো হাইড্রোজেনের কয়টি আইসোটোপ থাকে? 3টি। আইসোটোপগুলো কী কী? প্রোটিয়াম, ডয়টেরিয়াম, আর একটা কী? আর একটা হচ্ছে ট্রিটিয়াম। এই 3টে কিন্তু হাইড্রোজেনের আইসোটোপ। 20Ca40 এবং 10Ar40 পরমাণু দুটিকে কী বলা হয়? পরমাণু দুটিকে আমরা সকলেই জানি বলা হচ্ছে আইসোবার। তো এই ছিল আজকের ভিডিও, তো আশা করি সকলকে বোঝাতে পেরেছি। আবারও বলছি ম্যাথসটা তোমরা যেভাবে বললাম সেইভাবে করবে, বা তোমরা যেটাতে সুবিধা হয় সেই নিয়মে করে জানাবে। একদিন পর অ্যান্সারটা কমেন্ট বক্সে ঠিক প্রোভাইড করা হয়ে যাবে, তোমরা অবশ্যই দেখে নেবে। আর আগের যেগুলো ভিডিও তোমরা দেখোনি, 115 লেন্থের মক টেস্টের ভিডিও যারা দেখোনি, প্লিজ ভিডিওগুলো দেখে নেবে তোমরা।
আর আজকের ভিডিওটা আশা করি সকলকে বোঝাতে পেরেছি। ভিডিওটা ভালো লাগলে আবারও বলছি প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দিও, কারণ তোমাদের সাপোর্ট আমাদের খুবই দরকার। তোমাদের সাপোর্ট ছাড়া কোনো কিছুই পসিবল না, সেটা তোমরাও জানো আমরাও জানি। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ প্রচুর পরিমাণে শেয়ার করো, লাইক করে দিও, আর অবশ্যই যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, থ্যাংক ইউ।